হাই, আজকে তোমাদের সঙ্গে রেস্টুরেন্টে কিভাবে চিকেন মোমো বানানো হয় সেটাই শেয়ার করব। দেখো, ময়দার লেচিটাকে ছোট লুচির মতো বেলে নিয়ে চিকেনের পুরটাকে খুব ভালো করে তার ভিতরে ঢুকিয়ে দিয়ে ভাঁজ ভাঁজ করে একটা মোমো শেপ করে নিচ্ছে। মোমো কিন্তু বিভিন্ন রকম শেপের হয়। মোমোগুলো বানানো হয়ে গিয়েছে, এবারে স্টিমারের উপর মোমোগুলোকে রেখে দিয়ে স্টিমারের ঢাকাটা আটকিয়ে দেওয়া হচ্ছে। এবারে যতক্ষণ সিদ্ধ হতে টাইম লাগে ততক্ষণে মোমো স্যুপটা বানিয়ে নিচ্ছে। চিকেন স্যুপ ছিল এটা, নানা রকম ভেজিস দিয়ে, যেমন গাজর, বিনস, স্প্রিং অনিয়ন, পেঁয়াজ, রসুন সবকিছু দিয়ে। ব্যাস, এবারে মোমো সার্ভ করে দিচ্ছে। মোমোটাকে এবার ট্রাই করবো। স্যুপটা দেখতে কিন্তু অনেকটা টেম্পটিং হয়েছে। মোমোটাকে সার্ভ করেছে চাটনির সাথে। স্টিম মোমো তো আমার অনেক পছন্দের। তোমাদের কোন মোমোটা বেশি ভালো লাগে অবশ্যই জানিও। চাটনি দিয়ে গরম গরম মোমোটাকে ট্রাই করলাম, ভিতরে পুরো চিকেনের স্টাফিং ভর্তি, ভীষণ ভালো লাগছিল। সুন্দর জুসি হওয়ার কারণে মুখে দিলেই একদম মেল্ট হয়ে যাচ্ছিল। আমি মোমো খেতে থাকি, আর তোমরা কি করছো? চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। এবারে চিকেন স্যুপটাকে ট্রাই করছি, একটু ফু দিয়ে নিয়ে নিলাম। আহা, স্যুপটাও কিন্তু বেশ দারুণ ছিল। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।